আজকে 29শে ডিসেম্বর এবং আমরা আছি সেন্ট মার্টিন দ্বীপে। এটা দক্ষিণ পাড়া এবং এখন আমরা যাচ্ছি ছেড়া দ্বীপে। এখন ভাটার সময় এবং এটাই উত্তম সময় ছেড়া দ্বীপে যাওয়ার। খুব একটা বেশি দেরি করলে জোয়ার চলে আসলে তাড়াতাড়ি ব্যাক করতে হবে। এটা কোন দক্ষিণ দিক না? এটা তাহলে কোন দিক পড়তেছে? দক্ষিণ তো। আচ্ছা, বুঝতে পারছি। ওইদিকে সমস্যা যাচ্ছে, বুঝছিস? ওদিকে রিস্ক। প্রবালের উপর ছোট ছোট শামুক দেখা যাচ্ছে। আমরা এখন আছি বাংলাদেশ সর্বদক্ষিণের ছেড়া দ্বীপে। ভিডিও হচ্ছে, সালেকিন সাথে বলছে আমরা এইখানে দক্ষিণে থেকে উত্তরে, উত্তর থেকে দক্ষিণে। তারপরে এইটা হচ্ছে প্রবাল, অপরূপ সৌন্দর্যের ছেড়া দ্বীপ। দেখি একটু প্রবাল ছোট ছোট মাছও আছে না? থাম, দেখাচ্ছি তো আমি। এই যে এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে বড় মিলে পুঁটি মাছ হয়ে যাবে এরকম। পুঁটি মাছ হবে না এখানে? ভিডিও হচ্ছে। ওই দেখ সাইমন কি খারাপ কথা বলতেছে, তাই দেখ। মিনিটে মিনিটে আপডেট প্রদানকারী নুরুল ইসলাম সাইমুম। হ্যাঁ, ফোন ভিডিও হচ্ছে। আচ্ছা, পানিতে নামবি না তোরা? পানিতে নামে হচ্ছে, পানিতে নামবো, নামে আমি একটা ভিডিও করবো। থেকে সাবধানে নামতে হবে। পানিতে নামবি না? না, পানিতে ডুবাবো? তুই কি আমাকে গরু মনে করছিস? জীবনটা অনেক কষ্টের নমানের ভাষ্যমতে, বাট
এই কষ্টের মধ্যেই বেঁচে থাকতে শিখতে হয়, কিছু করার নাই। আমরা এখন ট্রাই করবো একটু পানিতে নামার, বাট ডুবে গেলে কষ্ট হবে অনেক। এগুলো হচ্ছে করাল। আমাদের নোমান ব্রাদার, আমরা একটা সমূহ, এই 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 লুথর, বিশাল একটা শামুক। এই হচ্ছে সমুদ্র, আর সমুদ্রের মাঝখানে সালে কি ডিম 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 ডিম, ওই যে সোজা পায়ের নিচে একদম, তোর পায়ের নিচে একদম সোজা সাদাটা হ্যাঁ শামুক না, কিটা চলুক। আমাদের সাইমন বাবাজি তার উত্তরবঙ্গের ড্যাম ড্যাম বজায় রাখতেছে। নোমান মানা করতেছে দেখাইতে। সাওয়ারিয়া করবো, সাওয়ারিয়া তো সাওয়ারিয়া। তুই কি ডুব মারবি জানি না কি করবো আমি। নোমান? ধর কেন আমার লুৎফর ভাই কি বলে আমার এদিক থেকে ছবিগুলো ভালো আছে। ছবি না ভিডিও হচ্ছে এখন। আমার ভিডিও দিয়ে ছবি তুলে দেনা, ভিডিও কেটে যাবে ব্যাটারি শেষ। শেষের দিকে। এদিক থেকে আমি সাওয়ারিয়া আমি ছবি তুলি। চাপিলা কত করে বেচতেছেন?